সাংবাদিকতা শুধু পেশা নয়, অনুভবের বিষয়। ঘটনা ঘটলেই সংবাদ। এক এক সংবাদ এক একভাবে এক এক মানুষকে প্রভাবিত করে, কিন্তু সঠিক ও নিশ্চিত সংবাদ পাওয়া মানুষের মৌলিক অধিকার। এটিভি বোঝে আপনার অনুভূতির সেই জায়গাটা, আর তাই সংবাদের ভিতরের সংবাদ দেওয়ার আশ্বাস দিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ ভিত্তিক অনুষ্ঠান পরিবেশনের মধ্য দিয়ে আপনার পাশে থাকবে এটিভি। প্রত্যন্ত পাড়াগাঁয়ের ছোট্ট একটি ঘটনা থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবে এটিভি। সমাজের পিছিয়ে পড়া মানুষের সুখ দুঃখের চিত্র তুলে ধরবে। একটি নিরাপদ সমাজ গড়াই এটিভি নিউজ চ্যানেলের লক্ষ্য।